যেইখানে চুলের কোনো প্রয়োজন নেই সেইখানে এক গাদা চুল, আর যেই চুলের প্রয়োজন আছে সেই চুল উইঠা যাইতাছে। এ কেমন বিধাতার লেখ? আরে বৌদি, বিধাতার দোষ দিয়ে কোনো লাভ নেই। জিলেট কোম্পানিকে জিলেটকে তৈরি করেছে বাল ছেঁড়া আর পোঁদ মারার জন্য। তোমার যেখানে চুল আছে সেখানে কেটে দেওয়ার ব্যবস্থা করো। জিলেট কোম্পানি জিলেট তৈরি করেছে, জিলেট কি কখনো দেখোনি? যেখানে চুল আছে সেখানে জিলেট দিয়ে চুলটা কামিয়ে দাও। নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।